কিরে ভাই, অনেকদিন হয়ে গেল কোথাও ঘুরতে যাইনি, চল না কোথাও ঘুরতে যাই। এখন আবার কোথাও ঘুরতে যাবি এই অবেলায়? কোথাও একটা চ না, বাড়িতে বসে বসে ভালো লাগছে না। তাহলে চ, দীঘা ঘুরতে যাই, যাবি তো? এই দীঘা যাবো না, দীঘা গিয়ে গিয়ে পুরনো হয়ে গেছে। কেদারনাথ ঘুরতে যাবো, চ। সবাইকে ফোন কর। যাবি তো কেদারনাথ? কেদারনাথে যাবো এবারে, চ। দাঁড়া তাহলে, পায়রাকে ফোন করি, ও যাবে বলছিল। হ্যালো, পায়রা বলছিস? কোথায় আছিস রে? হ্যালো, কে বলছিস রে? কেলো নাকি? বলছি পায়রা, ঘুরতে যাবি কেদারনাথ? সবাই যাবো আমরা। যাবি কি? তোর দাদাকে জিজ্ঞাসা করবি যাবে কি? হ্যাঁ, আমি যাবো তো। দাঁড়া, আমার দাদাকে ফোন করে জিজ্ঞাসা করি, ও যাবে বলছিল। ওই সাইকেলে কোথায় গেল? ভাই এখন কেন ফোন করছিস? এই তো বাড়ি থেকে এলাম। হ্যালো ভাই, বল কেন ফোন করছিস রে? কিছু কি নিয়ে যেতে হবে নাকি? হ্যালো, আমরা বন্ধুরা মিলে কেদারনাথ ঘুরতে যাবো। তুই কি আমাদের সাথে যাবি? যদি যাস তাহলে আমি ফোন করে বলছি, দেখ যাবি কি বল। হ্যাঁ যাবো তো। তোর বন্ধুদের বল আমিও যাবো, ঠিক আছে? পুরো পাক্কা আমিও যাবো। ঠিক আছে, আমার বন্ধুদের বলে দিচ্ছি যে তুই আমাদের সাথে যাবি, ঠিক আছে? এবার কেলোকে ফোন করে বলে দিই যে আমরা দুজনেই যাবো। হ্যালো, কেলো বলছিস? আমি আর আমার দাদা দুজনেই যাবো কেদারনাথ ঘুরতে, আর তোরা দুজন, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমরা চারজনই কেদারনাথ ঘুরতে যাবো। তাহলে কেদারনাথ ফাইনাল, বল। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।